দাদু প্রতিদিন সকালে নিজের ছোট ক্ষেতে টমেটো ফলান। দাদুর নাতি তার সঙ্গে হাল ধরতে আসে। একদিন এক দুষ্টু বানর টমেটো খেতে হামলা চালায়। দাদু রেগে যায়, বাঁশ হাতে তাড়া করে, কিন্তু বানর আক্রমণ করে। নাতি মোবাইল দিয়ে লাইভ করে সব দেখিয়ে দেয় পুলিশকে। পুলিশ এসে বানরটিকে উদ্ধার করে জঙ্গলে ফিরিয়ে দেয়। এই দাদু আর নাতির টিমওয়ার্কের জন্য একটা মিট দেবে তো?